হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহেদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা জানবো কিভাবে বাজিগারকে গোসল করাতে হয়। বাজিগার পাখিকে গোসল করানো এতটা সহজ না। আপনারা জানেন যে বাজিগার পাখি অত্যন্ত লাজুক প্রকৃতির হয়ে থাকে, এরা সহজে পানিতে নামতে চায় না। তো আপনি একটি পানির পটে করে আসলে পানি দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে পানিটা যেন বেশি উঁচু না হয়ে যায়, বাজিগারের পেট পর্যন্ত যেন উচ্চতা থাকে এরকম। কিন্তু এরা যেহেতু পানিতে নামতে চায় না, তাই ট্রিক্স হিসেবে আপনি কিছু কলমি পাতা দিতে পারেন। কলমি শাক এদের খুবই পছন্দের এবং এটা এদের শরীরের জন্য খুবই ভালো। তো কলমি শাক দিলে ওরা কলমি শাক খাওয়ার জন্য আসলে পানিতে নামে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওরা আসলে কলমি শাকের জন্য পানিতে নামছে। তো এভাবে আসলে রেগুলার ওদেরকে গোসল করাতে পারলে ভালো। সপ্তাহে 1 দিন থেকে 2 দিন অবশ্যই গোসল করানো উচিত। সাথে ওদেরকে সফট ফুডও খেতে দিতে হবে। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।